হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। আশা করি সবাই আপনারা ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো হুন্ডা টিগার বাইকটার সাউন্ডে অনেক ধরনের প্রবলেম চলে আসছে হঠাৎ করে। তো আমার এই যে ভাই বাইকটা দিছে কাজ করার জন্য, উনি আসলে বুঝতে পারেন নাই যে উনার আরো আগ থেকেই এই উনার বাইকের পিস্টনটা সমস্যা হয়ে গেছে। উনি বুঝতে পারেন নাই, এর কারণে উনি একটা লং ট্যুর দিয়েছিল। আর এই লং ট্যুর দেওয়ার কারণে ইঞ্জিনের যে ইঞ্জিন অয়েলটা একদম শেষ হয়ে গেছে, উনি কিন্তু বুঝতে পারেন নাই। আর এই ইঞ্জিন অয়েলটা কমে যাওয়ার কারণে ইঞ্জিনের প্রবলেম চলে আসলে বাইকের কি কি সমস্যা হতে পারে, কোন কোন পার্টস চেঞ্জ করতে হয়, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি। সো এই হচ্ছে ইঞ্জিনের সাউন্ডের কন্ডিশন, খুবই খারাপ অবস্থা, মানে খুবই বিকট শব্দ। আর আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেন্সর পাইপটি মানে এর কারণ হচ্ছে যে গাড়ির পিস্টন একদম দুর্বল হয়ে গেছে। আর এই কারণে ইঞ্জিনের মানে শেষ হয়ে গেছে আর ইঞ্জিনের এই বিকট শব্দটা চলে আসছে। এখন পুরো বাইকটাকে আমরা খুলে ফেলবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি বাইকের প্রবলেম আসছে, কোন কোন পার্টস নষ্ট হয়েছে। সাথেই থাকুন ভিউয়ার্স। রকারের অবস্থা একদম শেষ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে রকারের বলটা ইঞ্জিন অয়েল না থাকার কারণে একদম নষ্ট হয়ে গেছে। দেখেন কতটুকু জায়গা ক্ষয় হয়েছে, দেখেন। সো এই হচ্ছে গিয়ে পিস্টন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিস্টনের উপরে অনেক ধরনের অত্যাচার হয়েছে, স্পষ্টভাবে বোঝা যাইতেছে যে ইঞ্জিন অয়েল না থাকার কারণে কতটুকু ক্ষতি হয়েছে। আসলে শুধু পিস্টনটার ক্ষতি হয়নি, যে পিস্টনের যে গজল পিংটা কানেক্টিং রডের সাথে ওইটা সিজ করে ফিক্স হয়ে গেছিল। আমরা অনেক কষ্ট করে এটাকে খুলছি। আর এই পিস্টনটা এইখানের মধ্যে এই সিলিন্ডারের ভিতরে হাফ ডাউন করতে থাকে। সো নতুন পার্টস চলে আসছে, আজকে বাইকটাকে আমরা সেট আপ করবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পার্টসগুলা সবই জেনুইন পার্টস। এইটা হচ্ছে হেড, এই যে দুইটা বাল্ব, এই বাল্বগুলো নতুন কেনার পর লেদে কাজ করানো হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার এই ক্যাম, এটা হুন্ডার অরিজিনাল একটা ক্যাম। তো যে কোনো বাইকেই আপনারা জেনুইন পার্টস ইউজ করবেন, সেই ক্ষেত্রে বাইকের জন্য অনেক ভালো। আর এটা হচ্ছে পিস্টন, এটা আপনার ইন্ডিয়ান মাহিলি কোম্পানির পিস্টন আমরা আনছি। আর মূলত এটা হাঙ্কের পিস্টনই লাগে হুন্ডা টিগারে। সো আর হচ্ছে কি আমরা টাইমিং চেইন, এটা হচ্ছে টাইমিং চেইন, এটাও হাঙ্কের টাইমিং চেইন আমরা হুন্ডা টিগারে সেট আপ করবো। কারণ আমরা হুন্ডা টিগারের হুন্ডা কোম্পানির শোরুমে আমরা টাইমিং চেইনটা পাই নাই, এই জন্য হিরোর যে জেনুইন যে টাইমিং চেইন এটা আনছি আর ইঞ্জিন গাস্কেট। সো আমরা এখন বাইকটা ফিটিং করব, অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকলেই আশা করি ভালো লাগবে। সো ভিউয়ার্স, বাইকটি আমাদের ফিটিং প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা টাইমিংটা অ্যাডজাস্ট করতেছি, যে চেন ক্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করতেছি। আশা করি আমরা কিছুক্ষণের মধ্যে বাইকটি স্টার্ট দিয়ে দেবো আর দেখানোর চেষ্টা করব। বর্তমানে সাউন্ড কন্ডিশনটা খুবই ভালো হয়েছে, খুবই সুপার সাউন্ড কন্ডিশনটা হয়েছে।
ঠিক যেভাবে শোরুম থেকে বাইক কেনার পর যেভাবে সাউন্ডটা ছিল ঠিক সেভাবেই সাউন্ডটা হয়েছে। আর আমরাও কাজটা করে খুব মানে স্যাটিসফাই হয়েছে। আসলে জেনুইন পার্টস যে কোনো বাইকে ইউজ করলে এটার আলাদা একটা মানই থাকে। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আরও নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে।